আসসালামু আলাইকুম। আজকে একটু কথা বলতে আসছি কখন আমরা আসলে পিটিএ করব, কখন বাচ্চাদের জন্য বোয়া বা ভিআরএ বলি বা সিপিএটা আসলে টেস্টগুলো করব। কারণ ইদানিং আমরা পাচ্ছি যে 2 বছরের বাচ্চা পিটিএ টেস্ট করার জন্য আসতেছে বা 3 বছরের বাচ্চা লিখে দিচ্ছে পিটিএ আর কি। সো আসলে কখন আমরা আসলে কোনটা করবো এটা একটু বোঝার জন্য আর কি। সো নর্মালি আমরা যেটা করি, হিয়ারিং থ্রেশহোল্ড যেটা আর কি, মানুষ শুনতে পায় কত ডিবিতে, মিনিমাম কত ডেসিবেলে মানুষ শুনতে পায়, এটা আমরা আসলে বের করি। সেটা হলো অ্যাডাল্ট যে কোনো কাউকে আমরা বলি যে লাইক তার কানে হেডফোন দিব। সো যখন সে হেডফোনের মধ্যে সাউন্ড শুনতে পারবে তখন সে একটা বাটন দিয়ে বলি যে এটা প্রেস করবে, অথবা হাত তুলে আমাকে বোঝাবে যে শুনতে পাইছে। সো এইভাবে করে আসলে আমরা হিয়ারিং থ্রেশহোল্ডটা বের করি অ্যাডাল্ট মানুষের ক্ষেত্রে। সরি। তো যেটা হয় বাচ্চাদের ক্ষেত্রে, তো বাচ্চারা আসলে বুঝতে পারে না যে আসলে পিটিএটা করলে তো তারা বুঝতে পারবে না, কারণ তারা যখন শুনে তখন হাত তুলতে হবে, এটা তো 2 বছর একটা বাচ্চা বুঝবে না। তো আসলে বাচ্চাদের জন্য আসলে হিয়ারিং থ্রেশহোল্ডটা সাবজেক্টিভভাবে বের করার আসলে এক্সাক্ট প্রসিডিউর কোনটা সেটা নিয়ে আজকে একটু বলছি। তো যেটা করতে হবে, আপনার জন্ম একদম 0 ডেজ থেকে আর কি, আফটার বার্থ থেকে শুরু করে 6 মাস পর্যন্ত আমরা যেটা করি সেটা হলো বিহেভিয়ার অবজারভেশন অডিওমেট্রি, যেটা বোয়াটা করি। সো এই টাইমে শুধুমাত্র আমরা রেসপন্সটা নিই, লাইক যদি কোনো অডিটরি স্টিমুলাস দিই, লাইক কোনো সাউন্ড যদি আমরা দিই, সেক্ষেত্রে বাচ্চার শুধু আপনার সাকিং যে সাকিং অ্যাক্টিভিটি যেটা, এটা চেঞ্জ হবে আর কি। কারণ আদার্স যে অ্যাক্টিভিটি, এটাতে তারা একটা রেসপন্স করে শুধুমাত্র সুপ্রা থ্রেশহোল্ড বলি, যেটা আর কি অনেক বড় বড় সাউন্ডে তারা রেসপন্স করবে। লাইক হঠাৎ একটা সাউন্ড করলে তখন হয়তো বা তারা ঘাড় ফিরে তাকাবে, ব্যাপারটা এরকম। সো সেক্ষেত্রে আমরা যেটা করবো, জন্মের আফটার বার্থ থেকে শুরু করে 6 মাস পর্যন্ত আমরা বোয়াটা করবো, এবং রেসপন্সটা শুধুমাত্র দেখবো যে তার সাকিং অ্যাক্টিভিটি চেঞ্জ হচ্ছে কিনা অডিটরি স্টিমুলাস বা যে কোনো সাউন্ডের দেওয়ার পর। আর 6 মাস 5 মাস থেকে, বাচ্চার জন্মের 5 মাস থেকে আমরা 30 মাস পর্যন্ত, মানে হলো 2 বছর পর্যন্ত আমরা যেটা করতে পারি সেটা হলো আমরা বলি ভিআরএ, যেটা ভিজুয়াল রিইনফোর্সমেন্ট অডিওমেট্রি। সেক্ষেত্রে একটা অ্যানিমেটেড লাইট ইউজ করা হয়, লাইক কোন একটা লাইট দেওয়া আছে, লাইটের মধ্যে ঘুরতেছে কিছু একটা, হ্যাঁ। সো এটা দেখলে দেখা যায় আমরা বাচ্চার সাথে কন্ডিশনিং করাই, যখনই সে অডিও স্টিমুলাস শুনে বা যে কোনো একটা সাউন্ড শুনে, টন শুনে, যেটা পিওর টন, যখনই স্টুডেন্টটা শুনবে সাথে সাথে লাইটটা চলবে, সো বাচ্চার উপরে তাকাবে। সো এইভাবে করে আসলে আমরা কন্ডিশনিং করাই। সো এইভাবে কয়েকবার কন্ডিশনিং করানোর পরে তখন দেখা যায় যে টন দিলে বাচ্চা শুনতে পেলে অটোমেটিকলি তাকায়। সো এইভাবে আমরা আসলে বাচ্চার হিয়ারিং থ্রেশহোল্ড যেটা আর কি বের করতে পারি, যে কত পার্সেন্ট লস আছে। এছাড়া আফটার 30 মান্থস, 30 মাসের পর যে বাচ্চাদের আমরা যেটা করতে পারি সেটা হলো সিপিএ, যেটা সিপিএ আমরা মেনলি করি 30 মাস থেকে 5 বছর বাচ্চাদের ক্ষেত্রে। সিপিএ মানে কি? সিপিএ মানে হলো কন্ডিশন প্লে অডিওমেট্রি। দ্যাট মিনস বাচ্চাকে আমরা যে কোনো একটা মোটর অ্যাক্টিভিটি আমরা তাকে প্লে করতে বলি, লাইক কোনো আমরা একটা খেলনা দিলাম, সে লাইক একটা রিং টাওয়ার দিলাম, আমরা রিং টাওয়ারটা সে কানে নিবে, কানে নিয়ে শুনবে। যখন আমরা অডিটরি স্টিমুলাস বা যে কোনো একটা সাউন্ড দিচ্ছি, তাকে কন্ডিশনিং এভাবে করাতে হবে যখনই সে সাউন্ডটা শুনবে সে এই রিংটা টাওয়ারের মধ্যে রাখবে। সো এইভাবে করে আমরা কয়েকবার থেকে কন্ডিশনিং করাই। কন্ডিশনিং করার পর সে যখন কন্ডিশন হয়ে যায়, তখন আমরা শুধুমাত্র সাউন্ডটা দিই, তখন সে অটোমেটিকলি বুঝতে পারে যে সাউন্ড হলেই তাকে রিংটা রাখতে হবে টাওয়ারের মধ্যে। সো এইভাবে আমরা সিপিএটা করতে পারি। এইভাবে মোটামুটি ভালো রেসপন্স পাওয়া যায় আর কি। এটাই আসলে মেইন গাইডলাইন ফর ইনফ্যান্ট অ্যাসেসমেন্ট ফর হিয়ারিংয়ের জন্য। সো আফটার 5 বছর পরে মোটামুটি আমরা পিটিএটা করতে পারি বাচ্চাদের। আর এছাড়া আদার যে টেস্টগুলো আছে আপনার এবিআর, এসএসআর বা ওই, এটা আমরা যে কোনো বয়সেই করতে পারি আর কি। থ্যাংক ইউ।